নমস্কার বন্ধুরা, আজ ছুটির দিন। আর ছুটির দিন মানেই কিছু স্পেশাল হতেই হবে, না হলে চলবে না। তো আমি ওটাই চিন্তা করছিলাম যে কি বানানো যায় স্পেশাল কিছু। তো হঠাৎ করেই মনে পড়লো যে ঠিক আছে, আজকে একটা চিকেনের রেসিপি বানানো যাক। তো আজকে আমরা বানাবো সাদেন ফ্রাই চিকেন ব্রেস্ট। চলুন দেখে নিই কীভাবে বানাতে হয়। এখানে আমরা নিয়ে নিয়েছি চিকেন ব্রেস্ট, লেবু, তেল, ডিম, আর নিয়ে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, সর্ষে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ময়দা, লবণ। এবারে আমরা একটা বোল নিয়ে নেব, তার মধ্যে আমরা নিয়ে নেব চিকেন ব্রেস্ট। এখানে আমরা 700 গ্রামের মতন চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন গোলমরিচ গুঁড়ো, 1 টিস্পুন লবণ, আর নিয়ে নেব 1 টিস্পুন আদা কুচি, 1 টিস্পুন রসুন কুচি, 1.5 টিস্পুন লঙ্কা কুচি, 1 টিস্পুন ধনেপাতা কুচি, 2টো লেবুর জুস, আর 2 টিস্পুন সর্ষে গুঁড়ো। এখানে আপনারা লঙ্কা কুচি বেশিও দিতে পারেন অথবা কমও দিতে পারেন। আপনি আপনার স্বাদ অনুসারে লঙ্কা কুচি অবশ্যই দিতে পারেন। এরপর আমরা দিয়ে দেব একটা গোটা ডিম। ডিমটা ভেঙে দেওয়ার পরে খুব ভালো করে আমরা সমস্ত উপকরণগুলো মেখে নেব। সমস্ত মশলাগুলো চিকেনের গায়ে খুব ভালো করে মাখানো হয়ে গেলে এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে খুব ভালো করে আমরা চিকেনের গায়ে মাখিয়ে নেব। চিকেনের গায়ে খুব ভালো করে কর্নফ্লাওয়ার মাখানো হয়ে গেলে এরপরে আমরা চিকেনটা ম্যারিনেটের জন্য রেখে দেব 1 ঘন্টা। 1 ঘন্টা পর আমরা একটা ফ্ল্যাট প্লেট নিয়ে নেব, আর নিয়ে নেব 1 কাপ ময়দা। 1 কাপ ময়দার মধ্যে এবারে আমরা দিয়ে নেব 1/2 টিস্পুন গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেব 1/2 টিস্পুন লবণ। খুব ভালো করে আমরা লবণ আর গোলমরিচটা ময়দার সাথে মেখে নেব। এরপর ময়দাটা খুব সুন্দর করে হাতের সাহায্যে আমরা থালার মধ্যে ছড়িয়ে নেব। এবারে চিকেনের ব্রেস্টগুলো একটা একটা করে নিয়ে এই ময়দার উপরে রাখবো, আর খুব ভালো করে আমরা ড্যাব করব, যাতে ময়দাটা খুব ভালোভাবে চিকেনের গায়ে লেগে যায়। প্রথমে আমরা অল্প অল্প ময়দা হাতের সাহায্যে তুলব আর চিকেনের উপরে ছড়িয়ে দেব। তারপর আস্তে আস্তে করে আমরা আঙুলের সাহায্যে চিকেনের ব্রেস্টের অংশগুলোকে চাপতে থাকব। তারপর আমরা খুব ভালো করে চেপে ময়দাটা লাগিয়ে নেব চিকেনের গায়ে, একদম যাতে খুব ভালোভাবে কভার হয়ে যায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এরপর আমরা একটা প্যান নিয়ে নেব, তার মধ্যে আমরা তেল দিয়ে দেব ডিপ ফ্রাই করার জন্য। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবারে আমরা চিকেনের ব্রেস্টের এক একটা পিস আস্তে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দেব, আর ডুবো ডুবো অবস্থায় চিকেনের ব্রেস্টগুলোকে ভাজতে থাকবো মিডিয়াম হিটে।
খুব বেশি হিটে আমরা চিকেনের ব্রেস্টগুলো ভাজবো না, তাহলে পোড়া পোড়া দাগ হয়ে যাবে। সেই জন্যে আমরা মিডিয়াম হিটে ভাজবো। আর যদি তেল খুব গরম মনে হয় তাহলে আরেকটু স্লো করে দিতে পারি আমরা। চিকেনের ব্রেস্টের অংশগুলো যাতে খুব ভালো করে সেদ্ধ হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এবারে এক পিঠটা ভাজা হয়ে গেলে আমরা অপর পিঠটা টার্ন করে দেবো। চিকেন ব্রেস্টের পিসগুলো ধিম আঁচে আমরা খুব ভালোভাবে ভেজে নেব এপিট ওপিট করে, যাতে কোনো রকমভাবেই লাল কিংবা পোড়া দাগ না হয়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। চিকেন ব্রেস্টের পিসগুলো প্রায় হয়ে এসছে। এবারে আমরা তেলটা ছেঁকে তুলে নেব। আমাদের সাদেন ফ্রাই চিকেন ব্রেস্ট সম্পূর্ণ রেডি সার্ভ করার জন্য। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তার সাথে সাথে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আবার নেক্সট দিন আমরা নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। আজকের মতন এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন।